হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খিচুড়ি। ফার্স্টে দিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ পরিমাণ মতন, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে জিরা বাটা দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন, হলুদ আবার একটু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল পরিমাণ মতন। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নিব। খুব সুন্দর করে এটাকে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। যতটুকু আমার প্রয়োজন সেতটুকু পানি দিয়ে দিব আমি। তারপরে হাতে এক কর পর্যন্ত পানিটুকু দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার রেডি। এবার রাইস কুকারে দিয়ে